তাই তো আজ জন্য আমি মা মনসার ঘরে বাড়ি এনেছি। ও গো মা, ও গো জননী, জানি না তোমার সাধন, ও মা জানি না তোমার ভজন। জননী গো, এই অধম সন্তানের ডাকি তুমি স্বর্ণপূর্ণা হইও জননী, স্বর্ণপূর্ণা হইও। মনসা ডাকি গো মামা বলি, মা রেখো গো মা চরণ তলে, মা রেখো গো মা চরণ তলে। মনসা ডাকি গো মামা বলি, মা রেখো গো মা চরণ তলে, মা রেখো গো মা চরণ তলে। ও মা চরণ তলে, মা রেখো গো মা চরণ তলে। সাধন ভজন জানি না মা, নাও না করি তুলি। আর আমরা তোমার সন্তান সবই আছি ভুলি।
স্বজন জানি না মা না করি তুই মা নেই কোনো সম্বল আছে শুধু ভক্তি নেই কোনো সম্বল আছে শুধু ভক্তি বল ডাকি গো মামা বলি দেখো গো মা চরণ তলে মা দেখো গো মা চরণ তলে জয় জয় মনসা দেবীর জয় আর পাতালিতে জন্ম মা পাতাল কুমারী সর্বলোকে ডাকে তোমার জয় বিশ্বহরি আর পাতালিতে জন্ম মা পাতাল কুমারী সর্বলোকে ডাকে তোমার জয় বিশ্বহরি মা নেই কোনো সম্বল আছে শুধু ভক্তি নেই কোনো সম্বল আছে শুধু ভক্তি বল ডাকি গো মামা বলি দেখো গো মা চরণ তলে মা দেখো গো মা চরণ তলে
চরণ তলে মা লেখো গো মা চরণ তলে। জয় জয় মনসা পদ্মাবী শরীর জয়, জয় জয় মনসা পদ্মাবী শরীর জয়, জয় জয় মনসা পদ্মাবী শরীর জয় জয়। জয় শিবশম্ভ, জয় মাতা ভবানী। সরকা সর এদিকে পূজা মণ্ডপে, আর আমি ওইদিকে নির্জন স্থানে শিব সাধনায় সিদ্ধি লাভ করে পিতার কাছ থেকে পেয়েছি আমি 2.5 অক্ষর মহাক্ষর মন্ত্র। মাতা চণ্ডীর সাধনায় সিদ্ধি লাভ করে পেয়েছি আমি হেতালে যষ্টি। কিন্তু হ্যাঁ গো, আমার আসতে বিলম্ব হয়েছে দেখে তুমি হঠাৎ আজ ঘটা করে পূজা মণ্ডপে পুজো দিতে চলেছ সনকা। স্বামী গো, আজ তুমি এসেছো গো প্রভু। হ্যাঁ সনকা, আজি আমি যেন খুব অপরাধ করে ফেলেছি স্বামী। কেন সনকা? ওগো, আজকের দিনে তোমাকে আমি না জানিয়ে একই দেবীর চরণে আমি পুষ্পজল অর্পণ করেছিলাম। তুমি আমার প্রসাদে আমার অবর্তমানে আজকে দেবীর পুজো করতে চলেছ সনকা। তুমি দেবীকে দেবীর পুজো করতে চলেছ না, তুমি দেবীকে অপমান করতে চলেছ। স্বামী, কি বলছো তুমি? এই দেবীকে অপমান ছাড়ার কি বলা যায় সনকা? কেন গো? একই ঘটা করে তারপরে বিঘ্ন ছাড়া, তারপরে যেই নিত্যদিন আমরা হর গড়ির চরণে পুষ্প নিবেদন করি, হর গড়ির স্বর্ণ সালে নৈবেদ্য সাজিয়ে রাখি, আর আজকে তুমি কার পুজো করতে চলেছ? যার নৈবেদ্য সাজিয়ে রেখেছো কচুর পত্রে, এই দেবীকে অপমান ছাড়ার কি বলা যায় সনকা? স্বামী গো, ওগো তুমি হয়তো জানো না এর জন্য এই কথা বলছো। ওগো, এই দেবীর জন্য এই বিধান গো, সে কচুর পাত্রে পুজো নিতে ভালোবাসে। কি বলছে শুনুন? সত্যি? তোমার মুখের কথা শুনে আমার মনে বলছে যে তোমার দেবীর চরণে আমি লুটিয়ে পড়ি। কিন্তু সনকা, তোমার দেবীর চরণে পুষ্প দিতে গেলে তোমার দেবীর নাম তো আমায় জানতে হবে। স্বামী গো, নইলে কোন নামে তোমার দেবীর চরণে পুষ্প অর্ঘ নিবেদন করব? তাই তুমি তোমার দেবীর নাম খান আমায় বলো তো সনকা। আজ আমি দেই দেবীর চরণে পুষ্পদলে দিচ্ছি, এই দেবী যেন এই ধরার বুকে নতুন আবির্ভূত হয়েছে গো। এই দেবীর জন্য 1 2 করে 3 খানি নাম রয়েছে। বলছি সনকা, হ্যাঁ, বলো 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 তো সনকা। জয় মা পদ্মাবতী, জয় মা বিশ্বরী, জয় মা মনসা। দেবী বলে প্রতিষ্ঠিত করেছ চার গলে সর্পের মালা, কি হতে পারে কখনো দেবী? দেবী নামে হয় রাক্ষসী, দেবী নামে রক্ত খাকো পিচাসিনী, দেবী নামে সেই বেদিনী, আর বেদিনীর পুজো আমি আমার প্রাসাদে হতে দেব না। বন্ধ করো এই পুজো। তোমার কোনো কারণ তুমি আমি বলি, এই পুজো করতে তুমি বন্ধ করতে পারো না গো। স্বামী গো, ওগো তুমি হয়তো জানো না, আমি লোকমুখে শুনেছি এই দেবীকে যদি অপমান করা যায়, এই দেবী যেন বংশে বাঁধি দিতে কাউকে রাখে না। ভুলে যেও না আমি তোমার প্রতি, আর একটা প্রতিব্রত নারীর প্রধান ধর্ম হচ্ছে পতির পক্ষ পালন করা। বন্ধ করো এই পুজো। স্বামী গো, আজ আমি যে দেবীকে ঘটা করে প্রতিষ্ঠান করেছি, এই দেবীর পুজো সম্পূর্ণ না করে আমি যেন উঠে যেতে পারছি না গো। সনকা, আমি পারছি না। তোমাকে এখনো বলছে আমি আমার প্রাসাদে কখনো কোনো বেদিনীর পুজো হতে দেব না। বন্ধ করো এই পুজো। আমি
করবে না তো? আর আমি আমার প্রাসাদে কোনো রাক্ষসের পুজো হতে দেবো না। দেখো এই মুহূর্তে তোমার দেবীর ঘট করি আমি ভাগে। রাক্ষসী এসেছিস আমার প্রাসাদে, চাষ আমার হাতে পুষ্প, ধরিব তোর চুলের মুঠি। আজ মহানন্দে এসেছিলাম আমি তোমার রাজপ্রাসাদে শুধুমাত্র একটি পুষ্পাঞ্জলির আশায়, আর পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় করেছে তুমি অপমান। তোর মস্তকে পদাঘাত মেরে বেশ করেছি। একটা কথা চিনে রাখবি, আমি হই হরগড়ের উপাসক। প্রতিজ্ঞা করেছি আমি, সে হস্তে পুজেছি দেবশিল পানি, সে হস্তে না পুষ্প তোর মতো ওই রাক্ষসিকানি। যে হস্তে পুজি আছো তুমি দেবসুল পানি, সেই হস্তে পূজিত হবে শিবের নদী। জাত মরিয়া মরিয়া যাইবে রসাত, ও নগর দেব না তোর মতো রাক্ষসীর পদে আমি পুষ্প তুই মরিয়া মরিয়া যাইবি রাসাতল, পূজিত হবে আমারও পদাতল। মিথ্যে আশায় মিথ্যে স্বপ্ন দেখিস কে? তুই কুড়ো দিনও তো আমার হাতে পুজো পাবি না। সারা চরম তোকে হতে দেব না এই বিশ্ব চরাচর বিশ্ব পূজিতা। সারা চরম তোকে টানতে টানতেই আমি আমার পায়ের নিচে তোর স্থান রাখবো, একটু একটু করে তোকে পিষে মারো। তুমি আমাকে এত অপমান করেছ, তোমাকে নিজের সন্তান মনে করে আমি ক্ষমা করে দিয়েছি। তাই বলি চন্দ্রধর, একটি বারে মা বলে আমার পুজো করো, করব তোমার মঙ্গল, করব তোমার চম্পরা বাসীর মঙ্গল। আচ্ছা তোমার চরণে পুষ্প দিতে গেলে আমার মঙ্গল হবে, আমার চম্পক নগরের প্রজা বর্গের মঙ্গল হবে। দেখো তো মস্ত বড় ভুল করে ফেলেছি তোমার চরণে পুষ্প না দিয়ে। সত্যি বলেছো চাঁদ, তুমি মস্ত বড় ভুল করে ফেলেছ, আর এই ভুলের পার্শ্বতে তোমাকে করতেই হবে চন্দ্রধর। তাই বুঝি, হ্যাঁ তবে আড়ালে কেন? তবে শনে চিত্ত গতিতে দাঁড়াও, নিশ্চয় আমি তোমার চরণে পুষ্প দেবে দান করব। সবাই লড়থানি দাও, শাক বাজাও, বাজাও ঢাকি ঢাক। সাথী গো, দেবী মনসার পুজো দিতে চলেছে। আজ দিচ্ছ মা আমার সন্তানের পুষ্প জল। ও গো, তবে বিলম্ব নাই, দাও গো স্বামী। পুজো দেবে না তুমি আমার হাতে? নাও তবে পুজো, দাও। এই মুহূর্তে তোমার হাত চরণে পুষ্প দেবো। সামান্য মাত্র মানব হয়ে এক শিবকন্যা পাতাবাদী করেছ অপমান, আর এই অপমানের সুশীলন আমি হারে হারে নেব চন্দ্রধর, আমি হারে হারে। তাকে সামান্য মানব বলে উপহাস করছিস? তুমি চাঁদ, আমি শ্রেষ্ঠ পুরুষ, পাতকী, আমি মহাপাতকী। কোনো কারণে আসি বোঝ পেলে বড় খুশি রে, কি হরি ওই আরে
কালে সহ্য করে রাক্ষসী সহ্য করো। তুমি হয়তো জানো না আমি মহাবীর স্বাগত। তুই যদি হোস মহাবিষাক্ত আমিও তবে মহাশক্ত। আমি জ্বলন্ত অগ্নিশিখা। বৃষ্টি হয়ে এক নিমিষে তোকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেব। আজ আমি চলে যাচ্ছি চাঁদ। যেতে তোকে হবে। আমার প্রতিজ্ঞা করে গেলাম সে করে হোক না কেন চলে বলে গাইডে কৌশলী তোমার হস্ত থেকে পুজো নেব আমার রাঙা চরণে। আর পুজো নিয়ে বিশ্বমাতারে বিশ্বমোহিত হব। চাঁদ, জি দেখো তোমার লবলক্ষ্মীর বাগান, তোমার ভোগের বাগান দেখবো তুমি কি করে বার্তাও চন্দ্রধর। ভয়ে দেখে গেল বেটি, ভয়ে দেখে গেল আমাকে। সর পড়িয়ে দর্প করিস কচুর বনে বাসা, আমার হাতে তোর পুষ্প নেবার এত বড় আশা। আমি যদি শোনে হইতাম হাতের প্রহার